আসসালামু আলাইকুম গাইস, কি খবর আনেগো? আশা করি আপনারা ব্যাকে ভালো আছেন। আনেগো দোয়া আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো গাইস, এই মেড ইন নোয়াখালী চ্যানেলে শুরু হইতেছে নতুন ব্লগ এবং এটা হচ্ছে ব্লগ নাম্বার 1। তো এই ব্লগে আমরা যা যা করতেছি আমাদের পাশে থাকেন এবং এনজয় করেন ব্লগটা। তো গাইস দেখতেছেন আজকের পরিবেশটা খুবই বৃষ্টি মুখর এবং মেঘেও ডাকতেছে। আমরা এখন চলে যাব ছাদে এবং দেখতে থাকেন এবং এনজয় করেন। তো গাইস কথা বলছি ছাদে যেয়ে। তো গাইস চলে এলাম ছাদে এবং আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদের আগে বলছিলাম পরিবেশটা খুবই বৃষ্টিমুখর, ঠিক আছে। এবং আমার সাথে আছে আমার ছোট বোন মেহেজাবিন, মেঘও ডাক দিতেছে, দেখতে পাইতেছেন গাইস আমাদের শহরটা। আর গাইস ওই হচ্ছে আমাদের টাকলা চাচা, ঠিক আছে গাইস। এই যে আমার ছোট বোন গাইস, দেখেন গাইস। ভালো লাগে না ঢাকা শহর, যাই কবে নোয়াখালী। তুমি কিছু বলবা? তুমি কিছু বলো। তুমি ককেট খাবা? ও আচ্ছা, তো তোমাকে ককেট কিনে দিব, কিছু বলো। ও তো গাইস বৃষ্টি পড়তেছে, আমরা আর বেশিক্ষণ ছাদে থাকবো না, এক্ষুনি চলে যাব, কারণ মেঘ ডাকতেছিল, এখন বৃষ্টিও পড়তেছে। লেটস সি, দেখা যাক কি হয়। দেখ সাইডে চলে আসলাম, আসো সাইডে চলে আসো। গাইস দেখতে পাচ্ছেন ও চলে আসছে নিচে। গাইস আমি একটু আপনাদেরকে আমাদের স্কুল সাইডের ভিউটা দেখাই। এই যে দেখেন গাইস, এই যে এটা হচ্ছে স্কুল সাইডের ভিউটা। ওইদিকে হচ্ছে স্কুল, ওই যে বিল্ডিংটার সাথে হচ্ছে স্কুল। অ্যান্ড রাস্তাঘাটে মানুষ নেই কারণ বৃষ্টি পড়তেছে, ঠিক আছে গাইস। তো চলেন গাইস, আমরা আর বেশিক্ষণ ছাদে না থাই, চলি যায় বাসার দিকে। এবং এটা হচ্ছে আমার একটা ব্যাচেলার আঙ্কেলের বাসা, টাকলা চাচার বাসা, ঠিক আছে। এই যে দেখছেন গাইস, আমার ছোট বোন অনেক দুষ্টুমি করে, অনেক দুষ্টু। তো গাইস বেশি কথা না বাড়িয়ে চলেন বাসায় চলে যাওয়া যাক। তো গাইস চলে আসলাম বাসায়। আসলে ছাদে বৃষ্টি পড়তেছিল, তো দেখেন গাইস এখনো বৃষ্টি কিন্তু পড়তেছে। ওই যে আমাদের স্কুলের রাস্তাটা দেখা যাচ্ছে। এবং চলে আসলাম বাসায়, বৃষ্টি পড়তেছে যেই কারণে আর এত বেশি একটু টাইম স্পেন্ড করতে পারলাম না। এবং গাইস আপনারা অনেকে বুঝতে পারতেছেন না হয়তো যে কেন আমার ইউটিউব চ্যানেলের নাম মেড ইন নোয়াখালী, কারণ আমি মাঝে মাঝে নোয়াখালী ভাষায় কমেন্ট্রি করবো, তো এই জন্য দিয়ে দিচ্ছি। এই যে মনে করেন আমি বৃষ্টি অড্ডে আছে, এখন আমরা চলেছি বাসার দিকে, এটাই ঠিক আছে না। এই যে আমার ছোট বোন, সেও চলিয়ে এলো। দেখেন গাইজ ভিউটা আমাদের বাসার এরিয়ার। তো গাইজ এইটুকুই, এবং এটা হচ্ছে ব্লগ নাম্বার 1। আপনাদের যদি ভালো লাগে এবং আমাকে পছন্দ করেন তাহলে আমার পাশেই থাকবেন, লাইক দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে জানিয়ে দিবেন কেমন হয়েছে। এই যে দেখেন ও আবার শয়তানি করতেছে গাইজ, দেখছেন কই উঠছে গাইজ, দেখছেন এত শয়তানি করে মেয়েটা, ওরে একটা মন একটা চিমটি মারি, দেখছেন গাইজ। তো গাইস আজকের জন্য এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে, এবং ভালো লাগলে আমার পাশে থাকেন। থ্যাংক ইউ। চিজ।